ডেইরি বা দুগ্ধ খামার স্থাপন একটি লাভজনক ব্যবসা। বাংলাদেশের দেশীয় জাতের প্রতিটি গাভী থেকে বছরে গড়ে 300 থেকে 600 লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়। এছাড়া শঙ্কর জাতের গাভী থেকে বছরে গড়ে 1000 থেকে 3000 লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়। তাই সঠিকভাবে এই ব্যবসা পরিচালনা করলে সহজেই লাভবান হওয়া সম্ভব। একটি পূর্ণবয়স্ক গাভীর জন্য সাধারণত 28 থেকে 30 বর্গফুট জায়গার প্রয়োজন হয়। এই হিসেবে প্রয়োজনীয় সংখ্যক গাভীর জন্য শেড নির্মাণ করতে হবে। গাভীর শেড পূর্ব পশ্চিমে লম্বা হলে ভালো হয়। শেডের ফ্লোর, খাবার পাত্র, পানির পাত্র ইত্যাদি পাকা প্রয়োজন। উপরে টিন অথবা ছানের ছাউনি দেওয়া যেতে পারে। শেডের নিকটস্থ গাছ ও ডালপালা কেটে ফেলে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। শেডের পানির জলের সরবরাহ ও পয় নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে। খামারের চারিপাশে উঁচু মজবুত বেষ্টনী তৈরি করতে হবে, যাতে চোরের হাত থেকে খামারের গরু ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র রক্ষা করা যায়। কাঁচা ঘাস গবাদি পশুর প্রধান খাদ্য। এছাড়া বাজার থেকে বিভিন্ন খাদ্য উপাদান যেমন গমের ভুসি, ভুট্টা গুঁড়া, বিভিন্ন ধরনের ডালের ভুসি, তিলের খোল, রাইস পলিশ, নালি গুড়, লবণ, ভিটামিন ও মিনারেল প্রিমিক্স কিনে আনুপাতিক হারে মিশিয়ে খামারেই দানাদার খাদ্য প্রস্তুত করা যায়। গবাদি প্রাণীর চাহিদা অনুযায়ী পরিমাণ মতো দানাদার খাদ্য খাওয়ানো হয়। আমাদের দেশে গবাদি প্রাণীর দানাদার খাদ্য উৎপাদনের জন্য বেশ কিছু ফিড মিল রয়েছে। এসব ফিড মিল থেকে বিভিন্ন ধরনের গোখাদ্য উৎপাদন ও বাজারজাত করা হয়ে থাকে। খামার সফলভাবে পরিচালনা করার জন্য খামারের কাজ করতে আগ্রহী, দক্ষ, উদ্যোগী, কর্মঠ, উদ্যমী, সৎ ও ত্যাগী জনবলের বিকল্প নেই। খামারের কর্মকর্তা ও কর্মচারীদের সময় জ্ঞান, নিয়মানুবর্তিতা সম্পন্ন ব্যক্তিত্ব হতে হবে। তাই খামারের কর্মকর্তা ও কর্মচারী নিয়োগের সময় উল্লেখিত সৎ গুণাবলী সম্পন্ন ব্যক্তিদের নিয়োগ করতে হবে। খামারের অভ্যন্তরে ও চারিপাশে স্বাস্থ্যসম্মত পরিবেশ বজায় রাখা অত্যন্ত জরুরি। স্বাস্থ্যসম্মত পরিবেশ বজায় রাখতে প্রতিদিন নিয়মিত গাভীর শেড পরিষ্কার করতে হবে। শেডের গোবর যথাস্থানে সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলতে হবে। ড্রেনের মাধ্যমে শেডের পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে এবং প্রতিদিন ড্রেন পরিষ্কার করতে হবে। মশামাছি ও অন্যান্য কীটপতঙ্গের হাত থেকে গবাদি পশু রক্ষা করতে হবে। খামারের চারিপাশে আগাছা ও জংলা নিয়মিত পরিষ্কার করতে হবে। গবাদি পশুর রোগবালাই দমন ও চিকিৎসা খামার ব্যবস্থাপনার অপরিহার্য অঙ্গ। আমাদের দেশের প্রতি বছর বিভিন্ন সংক্রামক ও ছোঁয়াচে রোগে গবাদি পশু মারা যায়, ফলে খামারিগণ আর্থিক ক্ষতির সম্মুখীন হন। গবাদি পশুর রোগবালাই দমনের জন্য সকল গবাদি পশুকে প্রতি 4 মাস পর পর নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। উকুন ও আঠালি দমন করতে হবে। সংক্রামক ও ছোঁয়াচে রোগ প্রতিরোধের জন্য সকল বয়সের গবাদি পশুকে টিকা প্রদান করতে হবে। আমাদের দেশে মানসম্মত বিশুদ্ধ গরুর দুধের চাহিদা যে অনেক তা বলার অপেক্ষা রাখে না। আমরা অনেক মূল্যের বিনিময়ে খাঁটি দুধ পেতে সদা সচেষ্ট থাকি। তাই ভালো জাতের কয়েকটি গাভী লালন পালন করে সারা বছর দুধ উৎপাদন করে নিজের চাহিদা পূরণ ও অতিরিক্ত দুধ বিক্রি করে আমরা আর্থিকভাবে লাভবান হতে পারি। খামারের উৎপাদিত দুধ স্বাস্থ্যসম্মত, পুষ্টিকর ও সুপানীয়। অধিক পুষ্টিমান সম্পন্ন বিধায় দুধ দ্রুত পচনশীল। এই কারণে গাভী দহনের পর 4 ঘন্টার মধ্যে দুধ প্রক্রিয়াজাতকরণ সম্পন্ন করতে হয়। তাই খামার স্থাপনের পূর্বে খামারের উৎপাদিত দুধ বিক্রয়ের সম্ভাবনা যাচাই করতে হবে। কেবলমাত্র উপযুক্ত মূল্যের প্রতিদিন দুধ বিক্রয়ের ব্যবস্থা থাকলেই খামার স্থাপন করতে হবে। দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ ও পণ্য উৎপাদনের জন্য আমাদের দেশে বর্তমানে বেশ কিছু দুগ্ধ কারখানা স্থাপিত হয়েছে। এসব কারখানায় বিভিন্ন ধরনের তরল দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য উৎপাদন ও বাজারজাত করা হয়ে থাকে। খামারের মালিকগণ তাদের উৎপাদিত দুধ নিজস্ব কারখানায় প্রক্রিয়াজাত ও বিভিন্ন পণ্য উৎপাদন করে বাজারজাত করতে পারেন, অথবা দুগ্ধ কারখানা সমূহে সরাসরি সরবরাহ করতে পারেন। একটি লাভজনক খামার প্রতিষ্ঠা করতে হলে গাভীর জাত নির্বাচন অত্যন্ত জরুরি। খামার স্থাপনে অধিক উৎপাদনশীল জাতের গাভী প্রধান ভূমিকা পালন করে। আমাদের দেশে বিভিন্ন জাতের গাভী খামারে লালন পালন করতে দেখা যায়।
উল্লেখ্য যোগ্য জাতগুলো হলো হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, শাহিওয়াল ক্রস, জার্সি ক্রস, রেড চিটাগং, মুন্সিগঞ্জ ভ্যারাইটি, পাবনা ভ্যারাইটি ইত্যাদি। এগুলোর মধ্যে হলস্টিন ফ্রিজিয়ান ক্রস, শাহিওয়াল ক্রস ও জার্সি ক্রস জাতের গাভী দ্বারা খামার স্থাপন করলে লাভজনক হবে, কারণ এ সকল গাভী অধিক দুধ উৎপাদন করে থাকে। এছাড়া এসব জাতের গবাদি পশুর দেহের আকার বড় বিধায় মাংস উৎপাদনও বেশি হয়। ব্যবসা সংক্রান্ত তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।